আসসালামু আলাইকুম। আজকে রেস্টোরেশন অ্যান্ড 18th সেঞ্চুরি ফিকশন থেকে এমন 11টি শর্ট প্রশ্নের কথা বলবো যেগুলো পড়লে ইনশাল্লাহ তোমরা পার্ট বিতে কমন পাবে। রেস্টোরেশন অ্যান্ড 18th সেঞ্চুরি ফিকশন পার্ট বি। নাম্বার 1, রাইট এ শর্ট নোট অন অরণ্যক। নাম্বার 2, হোয়াই ডাজ অরণ্যক অ্যাট্রাক্টেড টয়ার্স ইমোয়েন্ডা or how does Ornoko fall in love with Imoenda? Number 3, write short note on footprint episode or how did Crusoe discover footprint in Robinson Crusoe? Number 4, how did Ornoko plan a self-revolt? Number 5, how did Imoenda or Caesar die? Number 6, how did Crusoe approach to God for his sin of disobedience? Number 7, how did Crusoe reach England? Number 8, how did Crusoe become a self-from merchant? Number 9, how were Tom and Sophia united in the long run? Number 10, how did the king of Brobdingnac receive Gulliver? Number 11, write a short note on horny humps. আশা করছি এই 11টি প্রশ্ন যদি তোমরা ভালোভাবে পড়ে যাও তাহলে ইনশাল্লাহ রেস্টোরেশন অ্যান্ড 18th সেঞ্চুরি ফিকশনের পার্ট বিতে প্রশ্ন কমন পাবে। আমার চ্যানেলে প্রত্যেকটা বিষয়ের সাজেশন দেওয়া রয়েছে। তোমরা থার্ড ইয়ারের প্রতিটি বিষয়ের সাজেশন চাইলেই সেখান থেকে দেখে নিতে পারবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকবে প্রতি বছরের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। তোমাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।